এই তো আমাদের ফুল প্রোডাক্ট সিলেকশন। তো ফুল প্রাইসটা একটু দেখে নিচ্ছি। প্রথম কথা হচ্ছে AMD 5-এর Ryzen 5600G যেটা আছে, প্রসেসরটার দাম আজকের 14,300 টাকা। গিগাবাইটের মাদারবোর্ড 450 MK, যেটা হচ্ছে 9,000 টাকা। র্যাম যেটা আছে 2950 টাকা করে, OCPC 8GB সহ হোয়াইট যে এডিশনটা সেটা 2950 টাকা করে। NVMe PNY 250